এটা কোম্পানির প্রাইস আপনার বর্তমান 48,000 টাকা। আমরা কাস্টমারদের জন্য এই সলিড কালারের ফ্রিজগুলোর ভিতর সেল হয় এই ফ্রিজটা অনেকেরই পছন্দ, কারণ একটু শর্টের ভিতরে অনেক গভীর এবং চওড়া। আচ্ছা, বাইরে অনেক স্পেস। প্রতিটা ফ্রিজে কিন্তু কোম্পানির পক্ষ থেকে 12 বছরের কম্প্রেসারের গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস চার্জ ফ্রি চলতেছে, যেটা বর্তমানে সবচেয়ে হট। এই ডিজাইনটা কিন্তু অসাধারণ। ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, ডিডি মডেল সংক্ষেপে যেটাকে বলা হয় আর কি। ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, এটা আপনি টাচের মাধ্যমে ফ্রিজটার ভিতরে তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন এবং চাইলে বাইরে থেকে লক করে রাখতে পারবেন। আমরা কাস্টমারদের জন্য এই সলিড কালারের ফ্রিজগুলোর ভিতরে 16% ডিসকাউন্ট দিচ্ছি এখন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। তো বরাবর মতো আমি আজকে মালিহা ইলেকট্রনিক্সে চলে আসছি। আজকে হচ্ছে আপনাদেরকে ফ্রিজের আপডেট প্রাইস সম্পর্কে জানাবো। সামনে যেহেতু ঈদ আছে, ঈদকে ঘিরে কিন্তু অনেকেই চান যে আমার বাসায় নতুন একটা ফ্রিজ আসুক বা আমি নতুন একটা ফ্রিজ কিনি। তো তাই ধারাবাহিকতা আমি আজকে এখানে ওয়ালটনে কিছু আনকমন ফ্রিজগুলো আছে আমার এই পাশে, বাম পাশে, ডান পাশে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ফ্রিজ আছে। আমরা সেগুলো সম্পর্কে কথা বলবো। তো চলেন বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। খুবই আনকমন কিছু ফ্রিজ দেখাবো আপনাদেরকে। ভিডিওটা পুরোটা না টান দেখেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আচ্ছা ঠিক আছে, আমি তো আপনার শোরুমে আবার চলে আসছি। আজকে শুনলাম ফ্রিজ নাকি খুব চলতেছে, হাইপ আসছে একটা। তো আমি ফ্রিজের দামগুলো সম্পর্কে আমাদেরকে একটু বলতেন। আজকে আসলে ফ্রিজের দামের চেয়ে বেশি আজকে আমাদের শোরুমের ফ্রিজগুলো আপনাকে দেখানোর জন্য ডাকলাম আর কি। নতুন নতুন যে আনকমন ফ্রিজগুলো আসছে সলিড কালারের ভিতরে, ওই ফ্রিজগুলো দেখানোর জন্য আর কি মূলত। কারণ অনেক কাস্টমার আছে যারা প্রিন্টের ভিতরে বা ফুল বা কালারিং ফ্রিজ পছন্দ করে না, এক কালার ফ্রিজ চায় কিন্তু কোথায় আছে ওইটা ওনারা খুঁজে পায় না। তো এই কারণে আপনাকে ডাকা আজকে, যাতে ওই ধরনের কাস্টমারদের জন্য যারা স্ট্যান্ডার্ড লেভেলটা মেনটেন করে চলে, জি, তাদের জন্য আজকে মানে প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজ আছে। আচ্ছা, আমরা কোনটা দিয়ে শুরু করব? শুরু করতে পারি আমরা সর্বপ্রথম এটা 341 লিটারের একটা ফ্রিজ, ব্ল্যাক ডোরের ভিতরে। এটা হলো ইনভার্টার টেকনোলজি আছে আপনার, যেখানে সর্বোচ্চ বিদ্যুৎ বিলটা কম আসে। এটা হলো আপনার উপরের অংশটা ডিপ, এটা হলো সাইড পকেটে ডয়ার ব্যবহার করা আছে নর্মাল ডিপে, নর্মালও আপনার সাইড পকেট ব্যবহার করা আছে 4টা। আর ভিতরের অংশটা হলো আপনার নর্মাল, ওটা হলো ভেজিটেবল বক্স, আর বাকিটা আপনি পছন্দ মতন ব্যবহার করতে পারবেন। এটা কোম্পানির প্রাইস আপনার বর্তমান 48,000 টাকা। আমরা কাস্টমারদের জন্য এই সলিড কালারের ফ্রিজগুলোর ভিতরে 16% ডিসকাউন্ট দিচ্ছি এখন। সামনে রমজান আসতেছে, রমজান উপলক্ষে 16% ডিসকাউন্টে ফ্রিজগুলো নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, তো প্রাইস কত আসতেছে পরে? একটা প্রাইসটা তো ক্যালকুলেশন করলে এসে বলবো, এটা বর্তমান প্রাইস 48,000 টাকা, 16% ডিসকাউন্ট পাবে। আচ্ছা, তারপরে কোনটা দেখতেছি? তারপরে আছে ওয়ালটনের সবচাইতে বর্তমানে যেটা একদম হট ফ্রিজ, হট সেল চলতেছে, যেটা বর্তমানে সবচেয়ে হট সেল। এই ডিজাইনটা কিন্তু অসাধারণ। ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, ডিডি মডেল সংক্ষেপে যেটাকে বলা হয় আর কি। ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, এটা আপনি টাচের মাধ্যমে ফ্রিজটার ভিতরে তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন এবং চাইলে বাইরে থেকে লক করে রাখতে পারবেন। ওকে, প্রাইস কত ভাইয়া? প্রাইসটা হলো বর্তমানে 51,700 টাকা। 51,700 টাকা। ওকে, আর হচ্ছে 16% ডিসকাউন্ট নাকি 12%? আচ্ছা, 16% একটা ডিসকাউন্ট আছে। ঠিক আছে, এরপরে কোনটা দেখতেছি? তারপরে আছে ওয়ালটনের আরেকটা সলিড কালার ফ্রিজের ভিতরে, যারা একটু লম্বাটে ফ্রিজ পছন্দ করে মিডিয়াম সাইজের ভিতরে, তাদের জন্য এটা হলো 244 লিটারের ফ্রিজ। এটার মডেল নাম্বার হলো 2D4GDEL। এই ফ্রিজটা নরমাল অংশটা হলো আপনার 60% এবং ডিপ অংশটা হলো আপনার 40%। আচ্ছা, এটা বর্তমান প্রাইস হলো আপনার 39,800 টাকা। আচ্ছা, আর সাথে 16% ডিসকাউন্ট। যারা নন ফ্রস্টের ফ্রিজ চাই বড়র ভিতরে, তাদের জন্য এটা হলো 386 লিটার একটা নন ফ্রস্টের ফ্রিজ। এই যে ডিপ অংশটা করলাম, এটা হলো আপনার ডিপ, আর নিচের অংশটা হলো নর্মাল। আর এটা আপনার সাইড পকেট অনেকগুলো ব্যবহার করছে, ডোরের সাইড পকেট অনেকগুলো, যে কোনো আপনার পছন্দ মতো এটা আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কেমন ভাইয়া? এটা প্রাইস হলো আপনার 61,490 টাকা, মানে 61,500 টাকা আর কি। আচ্ছা, তো এটা হচ্ছে এটার থেকে 16% এটা ডিসকাউন্ট আছে। আর এই ফ্রিজটা কিন্তু সেম, এর সম্পর্কে আমরা নাই বললাম। এটা প্রাইস কত ভাইয়া? 348 লিটার, এর দুটো প্রাইসই আপনার 51,700 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এরপর আমরা কোন ফ্রিজটা দেখতেছি? এরপর আমরা দেখতে পারি যারা একটা ছোট ফ্যামিলির ভিতরে এক কালার ফ্রিজ চায়, এটা মূলত 3-4-5 জনের ফ্যামিলির জন্য এনাফ। নরমাল ডিপ সমান এটা 76 লিটার একটা ফ্রিজ, মডেল নাম্বার হলো 1F3GDEL। এই ফ্রিজটা বর্তমান মার্কেট প্রাইস হলো 32,990 টাকা, মানে 33,000 টাকা। আচ্ছা, তা ডিসকাউন্ট হচ্ছে 16% ডিসকাউন্ট। ওকে, তারপর কোনটা আছে? তারপর আছে এই ফ্রিজটা, এটা আপনি 3B0, এটা হলো RX মডেলের ফ্রিজ। এটা বর্তমান প্রাইস আপনার 44,000 টাকা।
আচ্ছা, সাথে হচ্ছে ডিসকাউন্ট আছে 16% না? 16% ডিসকাউন্ট। ভিতরে কিন্তু একটা হিউজ পরিমাণ একটা স্পেস আছে, খুব বড় একটা। প্রচুর পরিমাণ স্পেস আছে, প্রচুর। যারা নাকি 100 বা 150 লিটারের ডিপ কেনার পরিকল্পনা আছে, তারা 100-150 লিটারের ডিপ না কিনে এই ফ্রিজটা কিনলে আপনি 150 লিটার ডিপ ক্যাপাসিটি প্লাস আপনার নরমালটাও আছে একসাথে। ওকে, তা এটা হচ্ছে দুইটা সেম মডেল নাকি? তারপর আছে এই ফ্রিজটা, এটা হলো 312 লিটার, এটা হলো 312 লিটার ক্যাপাসিটি, এটা নরমাল ডিপ সমান। এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি। এই যে দেখেন প্রতিটা ফ্রিজে কিন্তু ইনভার্টার টেকনোলজি। আমি যে ফ্রিজগুলো এখন দেখাইতেছি প্রতিটা ফ্রিজে আপনার ইনভার্টার টেকনোলজি। ওকে, এটাও নরমাল ডিপ সমান। এটা বর্তমান প্রাইস হলো আপনার 43,500 টাকা। আচ্ছা, সাথে হচ্ছে 16% ডিসকাউন্ট। আচ্ছা, এটা একটা অল্টনে খুব কমন একটা ফ্রিজ, কমন বলতে খুব অনেক সেল হয় এই ফ্রিজটা। এই ফ্রিজটা অনেকেরই পছন্দ, কারণ একটু শর্টের ভিতরে অনেক গভীর এবং চওড়া। আচ্ছা, বাইরে অনেক স্পেস আছে তাই তো? যারা নাকি ডিপে বেশি পরিমাণ খাবার রাখতে চায় তারা এই ফ্রিজটা পছন্দ করে। এটা প্রচুর পরিমাণ স্পেস আছে ডিপ অংশটায়, যে কারণে কুরবানি ঈদের আগে ফ্রিজটা চাহিদা থাকে প্রচুর। আচ্ছা, ওকে, তো প্রাইস কত ভাইয়া? প্রাইস 44,000 টাকা। 40,000 টাকা, সাথে 16% ডিসকাউন্ট আছে। 16% আচ্ছা, তো আমরা এখানে একটা দেখতে পাচ্ছি, এটা আর এটা তো সেম না? এটা ওইটা সেম সাইজের ফ্রিজ, 282 লিটারেরই। এটাও ইনভার্টার, কিন্তু এটা হলো আপনার গ্লাস ডোর ছিল, এটা হলো পিভিসি শাইনিং ডোর, যে কোনো এটা প্রাইসটা একটু কম। এটা মূল্যটা হলো আপনার 41,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপরে কোনটা আছে? 2B3 223 লিটার একটা ফ্রিজ, নরমাল ডিপ এটারও সমান। আর এই ফ্রিজটা বিষয় হলো অন্যান্য ফ্রিজ থেকে এটার ডিপ অংশটা লাইট ব্যবহার করা আছে। ওকে, আপনি বাকি সবগুলো ফ্রিজে আপনি শুধু নরমাল লাইট পাবেন, এটাতে আপনি ডিপ সহ লাইট পাবেন। এটা ওকে, এখানে একটা স্পেশাল লাইট আছে। আর এটা আপনার ডোরটাতে আপনি এই দেখেন ইলেকট্রিক কুলিং সিস্টেম আছে। হ্যাঁ, টেকনোলজিটা নিয়ে আসছে। এটা এই ফ্রিজটা ঠান্ডাটা অন্যান্য ফ্রিজের তুলনায় খুব দ্রুত হয়। ওকে, বর্তমান প্রাইস মাত্র 37,800 টাকা। 37,800 টাকা। আচ্ছা, ঠিক। তারপর দেখবো আমরা ওয়ালটনের খুবই একটা সুন্দর একটা ফ্রিজ, ব্ল্যাক ডোরের ভিতরে। এটা মডেল নাম্বার হলো 215GDEL ইনভার্টার। এটা বর্তমান মার্কেট প্রাইস আপনার 45,500 টাকা। ওকে, একটা বিষয় কাস্টমারকে বলে রাখি, ওয়ালটনের প্রতিটা ফ্রিজে কিন্তু কোম্পানির পক্ষ থেকে 12 বছরের কম্প্রেসারের গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস চার্জ ফ্রি এবং 3 বছরের গ্লাস ডোর, মানে 3 বছরের ডোর গ্যারান্টি আছে। আচ্ছা, আর এটা তো সবই হচ্ছে অফিশিয়াল প্রোডাক্ট তাই না? সবগুলোতেই আপনার সেম ওয়ারেন্টি গ্যারান্টি আছে, যে কারণে আমি সবগুলোতে প্রতিটাতে বললাম না, এবং সবগুলোতে প্রায় সেম টেকনোলজি ব্যবহার করা আছে। প্রতিটা ফ্রিজে আপনার ন্যানো টেকনোলজি আছে, ভোল্টেজ স্টেবিলাইজার অ্যাড করা আছে, 100% ফুড গ্রেড প্লাস্টিক এবং 100% কপার কন্ডেনসার ব্যবহার করা আছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনার এই ফ্রিজটার প্রাইস কত? এই ফ্রিজটার প্রাইস হলো 45,500 টাকা। আচ্ছা, 45,500 টাকা। ওকে, আর ডিসকাউন্ট আছে 16%। ঠিক আছে, তো ভাইয়া তো লাস্টে হচ্ছে আর কোন ফ্রিজটা দেখবো আমরা? ওয়ালটনের নতুন যে ডিডিটা যুক্ত হয়েছে, এটা হলো আমরা 307 লিটারের ভিতরে 3X7 মডেল নাম্বার 3X7 307 লিটার। এটা এই বছর এই রানিং মাসে না, ফেব্রুয়ারি 28 তারিখে এই মালটা আসছে নতুন। আচ্ছা, আচ্ছা, একদম নতুন লেটেস্ট মডেল। দেখেন দর্শক, এই সেম সাইজটার ভিতরে ডিডি ছিল না, এটা একদম নতুন আসছে। সিডি আমার মনে হয় না ঢাকা শহরে সবগুলো শোরুম খুঁজলেও আপনি 5টায় এই মাল পাবেন। আচ্ছা, ওয়াও, ভিতরটা তো খুবই সুন্দর। ঠিক আছে, এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস 48,500। 48,500। মডেলটা বলেন তো একটু। এটা মডেল নাম্বার 3X7 ডিডি। ওকে, আচ্ছা, ঠিক আছে, আপনার লাগলে আপনার যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা নাকি এক কালারের পাশাপাশি প্রিন্টের ভিতরে বা বিভিন্ন কালারের ভিতরে ফ্রিজ চাই, তাদের জন্য আমাদের শোরুমে প্রচুর পরিমাণ প্রিন্ট এবং কালারিং ফ্রিজ আছে। আপনি যদি শোরুমে একটু দেখেন বুঝতে পারবেন। আমাদের কিন্তু অনেক ফ্রিজ এই জায়গায় দাঁড়ানো রাখানো আছে। এছাড়া আমাদের গোডাউনে প্লাস আমাদের আরও 2টা দোকান আছে, ওইখানেও ফ্রিজ আছে। আপনি যদি একটু দেখেন বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের ফ্রিজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হয় ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে নিতে পারে, বা আমাদের মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভিডিও। এগুলো তো খুবই সুন্দর। এই যে আমার এই পাশের থেকে শুরু করে বাম পাশে ডান পাশ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব সুন্দর কালারিং ফ্রিজগুলো আছে। তা আপনাদের প্রয়োজন হলে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। স্পেসিফিকলি আমি 2-3টা ফ্রিজ আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা কিন্তু খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন। এটা কালার থেকে শুরু করে যা আছে খুব লেটেস্ট একটা মডেল। আর তো এইটার ভিতরে খুবই সুন্দর সুন্দর ফিচার্স আছে। আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা প্রাইস কত ভাইয়া? এটা প্রায় 37,800 টাকা। অনলি 37,800 টাকা। কত সুন্দর ফ্রিজ দেখতে পাচ্ছেন। এটা থেকে কিন্তু 16% ডিসকাউন্ট আপনারা পাবেন। এর পাশে কিন্তু ওইটাও আছে, আর এই যে সবুজটা এটাও কিন্তু খুবই সুন্দর। এটা এই যে পাশের ফিনিশিংটাও কিন্তু অসাধারণ। প্রাইস কত ভাইয়া? 44,000 টাকা। 44,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপর আর কি কি আছে? তারপরে এক্সেসটা দেখাতে পারেন নরমাল ডিপ সমানের ভিতরে, একটু লম্বাটে ফ্রিজের ভিতরে, খুব সুন্দর একটা সাইজ। ওকে, একটা নরমাল ডিপ সমান, এটা হলো আপনার 250 লিটারের একটা ফ্রিজ। এটা বর্তমান প্রাইস হলো আপনার
41,000 টাকা। আচ্ছা ঠিক আছে, সাথে 16% ডিসকাউন্ট আছে। 16% ডিসকাউন্ট। ওকে, লাস্টে হচ্ছে আমার দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান? আপনার দর্শকদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা নাকি এক কালার ফ্রিজ পছন্দ করে বা এক কালার ফ্রিজ চায়, অনেকে খোঁজাখুঁজি করে না পেয়ে বিরক্ত হয়ে বিভিন্ন সময় দেখা যায় অনেক বাজে কোম্পানি বা নিচের ইচ্ছার বিরুদ্ধে কালারিং ফ্রিজের ভিতরে নিয়ে যায়, তাদের জন্য বলবো আপনারা যদি এক কালার ফ্রিজ নিতে চান আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন আমাদের এই জায়গায় অনেক মানে ফ্রিজ একসাথে রাখা আছে। আপনার পছন্দ হলে অবশ্যই আমরা আশা করি আপনাকে আমরা যথাযথ সম্মানের মাধ্যমে একটা ফ্রিজ দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর ফ্রিজ লাগলে হচ্ছে ইনবক্সের যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।